যাকে বলা হয় হেয়ার ডাই, চুল শুকানোর জন্য। তো বিভিন্ন ব্র্যান্ডের ভালো কোয়ালিটি এখানে। এটা একদম ছোট, হ্যাঁ, এটা যারা বিভিন্ন জায়গায় ট্রাভেল করতে চান এগুলো নিয়ে ট্রাভেল করতে পারবে। তারপরে আপনার একটা আছে, কয়টা আইটেম এখানে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আইটেম। তো আমি খুলে দেখাই। এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে? 1 বছর ওয়ারেন্টি। 1 বছর ওয়ারেন্টি। 1 বছর পর্যন্ত ওয়ারেন্টি। হ্যাঁ, তিনটা কাজ করবে। এটা আপনার গরম, মিডিয়াম, ঠান্ডা, তিনটা বাতাস দিবে। হেয়ার ডাই খুব পপুলার একটি হেয়ার ডাই। এটার ভিতরে ভাই দুইটা মুখ পাবে। 1800 থেকে 2000 ওয়াট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের মাঝে আজকে একটা প্রোডাক্ট নিয়েছি, চুল শুকানোর মেশিন, হেয়ার ডাই, যাকে বলা হয় হেয়ার ডাই, চুল শুকানোর জন্য। তো বিভিন্ন ব্র্যান্ডের ভালো কোয়ালিটি এখানে, বিভিন্ন কোয়ালিটি আছে। বিভিন্ন ব্র্যান্ডের, হ্যাঁ, কেমি আছে, আপনার মোজা আছে, এরপর আপনার বিএনজি, যেটা প্রপোর্শনালি এখন বিএনজি, এসব ব্র্যান্ডেরও আছে। সব ব্র্যান্ডেরই আছে। পপুলার এই হেয়ার ডাইয়ের ভিতরে কয়টা কাজ করে? মানে কি কি কাজ করে? হেয়ার ডাইয়ের ভিতরে ভাই বিভিন্ন কোয়ালিটি আছে। একটা আছে আপনার চুল তিনটা বাতাস দেয়, আরেকটা আছে দুইটা বাতাস দেয়, আরেকটা আছে একটা বাতাস দেয়। মানে একটা হলো গরম বাতাস বা ঠান্ডা বাতাস। গরম, মিডিয়াম, ঠান্ডা। আরেকটা গরম, মিডিয়াম। এই গরম আর ঠান্ডা। আরেকটা শুধু গরম। তো এখানে গরমটা, শুধু গরমটা নাই, তো এখানে আপনার আছে ঠান্ডা আর গরম। আচ্ছা। মিডিয়ামটা আমাদের কম, তো মিডিয়ামও আছে। বড়গুলো হচ্ছে আপনার তিনটা বাতাস দিবে, আর ছোটগুলো দুইটা বাতাস দিবে। ছোটটা খালি দুইটা বাতাস। এটা একদম ছোট। হ্যাঁ, এটা যারা বিভিন্ন জায়গায় ট্রাভেল করতে চান এগুলো নিয়ে ট্রাভেল করতে পারবেন। আর সবগুলো হচ্ছে আপনার প্রফেশনাল হেয়ার ডাই, যেগুলো পার্লারে বেশি ইউজ করা হয়, বিভিন্ন ব্র্যান্ডের। ওকে, তার আগে আমরা একটু অ্যাড্রেসটা বলে দিই। তো তার আগে আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার ঢাকা ড্যামরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক। ওকে, তো কোনটা দিয়ে শুরু? ফার্স্ট আজকে শুরু করব আপনার ছোটটা দিয়ে শুরু করেন। হ্যাঁ, ফার্স্টে ছোটটা দিয়ে শুরু করি, কেমি ব্র্যান্ডের। আচ্ছা, এটা আমরা প্রফেশনাল একটা হেয়ার ডাই। এটা মডেল হচ্ছে আপনার 68/31। ওকে, 6831 মডেল। ওকে, 1600 ওয়াটের। 1600 ওয়াটের। এটা খুব পপুলার ছোটর ভিতরে, যারা বিভিন্ন জায়গায় ট্রাভেল করতে চান বা বিভিন্ন বিয়ের প্রোগ্রামেও কিন্তু এগুলো ক্যারি করতে পারবেন। আর এটা দুইটা বাতাস দিবে ভাই। ওকে, এটা দুইটা বাতাস দিবে, একটা গরম আর একটা আপনার ঠান্ডা। দুইটা বাতাস দিবে। আচ্ছা, ছোটর ভিতরে একদম সুন্দর। এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে? 1 বছর ওয়ারেন্টি। 1 বছর ওয়ারেন্টি। 1 বছর পর্যন্ত ওয়ারেন্টি। 1 বছর কোনো সমস্যা হলে ওটা আমাদের জাস্ট 2 দিন সময় দিবেন। 2 দিন পরে আপনি পার্সেলটা আবার হাতে পেয়ে যাবেন। সার্ভিস করে আমরা পাঠিয়ে দেব আপনাকে। ওকে, এটা আপনাকে রিটার্ন করতে হবে। রিটার্ন করার পর আপনাদের জাস্ট 2 দিন সময় দিবেন। 2 দিন পরে আপনি 3 দিন পরে আপনার হাতে পার্সেলটা পেয়ে যাবেন। ওকে, কারণ আমাদের এটা সময় দিতে হবে, রেফার করতে হবে। ওকে, তো এটা হচ্ছে আপনার কেমি ব্র্যান্ডের ছোটর ভিতরে। এটা যারা বাসায় বসে কোনো অনুষ্ঠানে, পার্টিতে যাওয়ার সাথে সাথে নিয়ে করতে পারবে। দৌড়াদৌড়ি করা লাগবে না। এটা হচ্ছে প্রফেশনাল ছোটর ভিতরে। এটা আপনার দুইটা বাতাস দিবে, একটা গরম আর একটা ভাই ঠান্ডা। দুইটা বাতাস। এটার প্রাইসটা দিতেছি ভাই অনলি আপনার 950 টাকা। অনলি 950 টাকা। ওকে, 950 টাকা ডিসকাউন্ট হবে। হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট করে দেব। এটার সাথে আপনার আরেকটা আছে, একটা আপনার আছে, কভার আছে। এটা কি মুখে দিতে হবে? হ্যাঁ, মুখে লাগায়া বাতাসটারে আপনার করতে পারবো। আচ্ছা, বেশি ছড়াবে না, যেদিকে রাখবে সেদিকেই হবে। হ্যাঁ, আচ্ছা। ওকে, তারপরে নেক্সট দেখাবো আপনার প্রত্যেকটা প্রোডাক্টে তো কুরিয়ার সার্ভিস আছে। হ্যাঁ, কুরিয়ার ফ্যাসিলিটি আছে প্রত্যেকটা প্রোডাক্টে ঢাকার ভিতরে। তো তার আগে আমাদের আরেকটা বলে দেই, তো ঢাকার বাইরে থেকে অর্ডার করলে আমাদের 150 টাকা বিকাশ করতে হবে আগে, ডেলিভারি চার্জটা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পেয়ে টাকা দিবে। তারপরে আপনার নেক্সটে দেখাবো আপনার কেমি ব্র্যান্ডের আরেকটা, এটা বড় সাইজ। এটা আপনার 3000 ওয়াট, কেমি ব্র্যান্ডের 3000 ওয়াট হেয়ার ড্রাই, প্রফেশনালি একটা হেয়ার ড্রাই মেশিন। এটা মডেল নাম্বার মনে হয়, এটা মডেল হইছে ভাই আপনার 5805। ওকে, 5805। ওকে, 2 in 1, মানে দুইটার, একটার ভিতর দুইটা কাজ করবে। একটার ভিতর দুইটা কাজ করে, এটার ভিতর তিনটা কাজ করবে ভাই। তিনটা? হ্যাঁ, তিনটা কাজ করবে। এটা আপনার গরম, মিডিয়াম, ঠান্ডা, তিনটা বাতাস দিবে এটা। ওকে, এটা তিনটা বাতাস দিবে। এটার সাথে আপনার একটা কভার আছে মুখের। প্রত্যেকটার সাথে মুখের কভার আছে। মুখের একটা কভার আছে, আর কিছুটার সাথে আপনার চিরুনি আছে, চিরুনি সিস্টেমও আছে, অনেক কোয়ালিটি আছে না। এটার ভিতরে এই যে মুখের এই কভারটা, এটা দিয়ে চুলটাকে ভিতরে দিয়ে শুকাইতে পারবে। আচ্ছা, চুল ভিতরে দিয়ে শুকাইতে পারবে। ওকে, এটা খুব প্রফেশনাল হেয়ার ডাই, 3000 ওয়াট। 3000 ওয়াট। এটা ক্যামের 3000 ওয়াট। ওকে, 3000 ওয়াট। কালারটা আপনার তিনটা কাজ করবে, পপুলার কালার। হ্যাঁ, তিনটা কাজ করবে, তিনটা বাতাস আসবে। হ্যাঁ, এই যেখানে সুইচ দেওয়া আছে, তিনটা বাতাস আসবে। ওকে, এটার প্রাইস কেমন? এটার প্রাইস দিতেছি ভাই অনলি আপনার এটা 1250 টাকা। 1250 কেমি ব্র্যান্ডের। 1250। নেক্সট দেখাবো আপনার, এটা হচ্ছে আপনার পলিটিস হেয়ার ডাই, পলিটান হেয়ার ডাই
সেট মেশিন, এটার ভিতরে ভাই চিরুনি আছে, তারপরে আপনার একটা আছে কয়টা আইটেম এখানে? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আইটেম। তো আমি খুলে দেখাই কাস্টমার। আচ্ছা, এটার মডেল নাম্বার কত? এটার মডেল হইছে আপনার, এখানে ওয়াট হলো 5000 ওয়াট। 5000 ওয়াট মডেলটা। তো মডেলটা পিটি B4। আচ্ছা, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, দেওয়া যাবে, অসুবিধা নাই। ওকে, আমরা এখন আনবক্স করে দেখাই দিই ভিতরে কি কি ডিজাইন পাবেন। অনেক ভাইরা একটু চায় অনেক কোয়ালিটির ভিতরে। আচ্ছা আচ্ছা, এর ভিতরে অনেকগুলো অপশন আছে ভিউয়ার্স। কালারটা খুব সুন্দর একটা কালার, মারাত্মক কালার, হোয়াইটের ভিতরে। এটা হইছে ভাই প্রফেশনাল একটা হেড ডাই মেশিন। এটার ভিতরে আপনার 4টা কোয়ালিটি জিনিস পাবে। ওকে, চিরুনি সিস্টেম, দুইটা চিরুনি পাবে, দুইটা চিরুনি। হ্যাঁ, আনপ্যাক করে দেখাই দিই কাস্টমার সুবিধার ক্ষেত্রে। দুইটা চিরুনি পাবে, দুইটা চিরুনি, দুইটা চিরুনি পাবে। সিম্পলের ভিতরে দুইটা চিরুনি। আরেকটা জিনিস পাবে ভাই, আরেকটা খুব পপুলার একটা জিনিস পাবে, খুব ইউজ পরিমাণে একটা জিনিস পাবে আপনার। এই যে একটা জিনিস পাবে, এটার কাজ কি? এটা তো লাগাই আপনি বাতাসটা পুরো চুলে ছড়ায় দিতে পারবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, সম্পূর্ণ মাথার চুলের ভিতরে ভিতরে আর কি বাতাসগুলো চুলটারে যারা ছড়াই করতে চায়, সম্পূর্ণ চুলটারে ছড়াই করতে পারবে। আচ্ছা আচ্ছা, পুরো ফুল পিকআপ দিবে একবারে। ওকে, এটা আপনি বিভিন্ন বাতাস পাবে, যে কানায় কানায় বাতাস পাবে, সাইড দিয়ে বাতাস পাবে। আচ্ছা আচ্ছা, পুরো ফুল পিকআপ দিবে। তার সাথে আরেকটা পাবে মক। আচ্ছা, এটা দিয়া সাথে চুলের গোড়ায়, শুধু অনেকে চায় একটু চুলের গোড়ায় না ছড়ায়, হ্যাঁ না ছড়ায়, এটা শুধু চুলের গোড়ায়। ওকে, চুলের গোড়ায় দিবে এইভাবে গোড়ায়। ওকে, এটা 3টা বাতাস পারবে, মিডিয়াম, গরম, ঠান্ডা, 3টা বাতাস। সুইচ আছে, সুইচের মাধ্যমে দিতে পারবে। ওকে, সুইচ আছে। হ্যাঁ, এটা পুলিটেড কোম্পানির। অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন। আর এটা ওয়াট বাই 5000 ওয়াট, এটা সবচেয়ে হাই ওয়াট। 5000 ওয়াট প্রফেশনালি হেড ড্রাই। আর এটার ভিতরে আপনি 5টা জিনিস পাবেন। একটা হেড ড্রাই পাবেন, দুইটা চিরুনি, একটা ফুল পিকআপ দেওয়ার জন্য, চুলটাকে ফুল পিকআপ একসাথে শুকানোর জন্য একটাই দিবে, আর একটা দিবে আপনার ভিতরে শুকানোর জন্য। ওকে, আর দুইটা চিরুনি পাবেন, চিরুনি দিয়ে আশ্রয় চুলটাকে শুকাইতে পারবেন। ওকে, প্রফেশনালি হেড ড্রাই পাবেন। এটার প্রাইসটা যেটা আছে ভাই অনলি আপনার 1750 টাকা। 1750 টাকা। ওকে, 1750 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা চায়না ব্র্যান্ড। হ্যাঁ, আর 1 বছর 1 ইয়ার সার্ভিস। ওকে, 1 ইয়ার গ্যারান্টি সার্ভিস। ওকে, তারপরে নেক্সটে দেখাবো খুব পপুলার একটি ব্র্যান্ড বিএনজি। এখন দেখাবো বর্তমানে ভাইরাল একটি ব্র্যান্ড বিএনজি। এটা খুব প্রফেশনাল। বিএনজিটা এখন বর্তমানে আপুরা চায় কিন্তু পাইতেছে না। তো আমি আশা করি বড় বড় পেজ থেকে আনি, তো ভালো প্রোডাক্টই দেখাই কাস্টমারে। এটার ভিতরে আপনার অনেক, এটা খুব পপুলার একটি, এটার ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে। এটা খুব পপুলার। সবই তো চাইনিজ। হ্যাঁ, সব চাইনিজ ভাই, সবই চাইনিজ। স্টেট মেশিং আপ হেড ডাই, স্টেট মেশিং যা আছে সব চাইনিজ প্রোডাক্ট। এটার সাথে আপনি 2টা মুখ পাবে। আচ্ছা, আর কালারটা ভাই হিউজ পরিমাণ সুন্দর একটি কালার। ওকে, হোয়াইটের ভিতরে ক্রিম কালার। এটা পুরো হোয়াইট না, একদম ক্রিম কালার বলা হয়। আচ্ছা, ক্রিম কালার। এটা মডেল নাম্বার কত? এটা মডেল নাম্বারটা ভাই দেওয়া আছে 35 নাকি? এটা মডেল নাম্বারটা হইছে ভাই এই যে আপনার 3500 মডেল হইছে 3500। ওকে, মেড ইন চায়না। এগুলো হচ্ছে মেড ইন চাইনিজ প্রোডাক্ট, সব চাইনিজ প্রোডাক্ট। ওকে, এটা হচ্ছে মেড ইন চাইনিজ প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার বিএনজি হেড ডাই, খুব পপুলার একটি হেড ডাই। এটার ভিতরে ভাই 2টা মুখ পাবে। 1800 থেকে 2000 ওয়াট। হ্যাঁ, 1800 থেকে 2000 ওয়াট প্রফেশনালি লেখা আছে, প্রফেশনালি। ওকে, হেড ডাই। তো এটার ভিতরে আপনার 2টাই পাবে। একটা পাবে কভার দুইটা, হ্যাঁ, 2 ডিজাইনের। আরেকটা পাবে 2টা ডিজাইন। একটা হলো ছড়াবে বেশি, আরেকটা কম ছড়াবে। হ্যাঁ, ওকে, 2টা ডিজাইন পাবে। ওকে, এটার প্রাইস কেমন? এটার প্রাইসটা দিতেছি ভাই অনলি 2100 টাকা। 2100 টাকা বিএনজি 2100 টাকা। এটার প্রাইসটাই মনে সবচেয়ে বেশি। হ্যাঁ, এটাই সবচেয়ে হাই কোয়ালিটি আর সবচেয়ে হাই প্রাইস। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু প্রফেশনাল, খুব ভালো মানের। প্রফেশনাল, খুব ভালো, হাই কোয়ালিটি। 1 বছর ওয়ারেন্টি আছে, সমস্যা নেই। ওকে, এটার মাথা কিন্তু জালি সিস্টেম আছে। জালি সিস্টেম আছে। বাতাসটা আপনার ভারী হবে, স্টিলনেস। হ্যাঁ, স্টিলনেস, জং পড়বে না ভাই। বিএনজি কোম্পানি তো খুবই পপুলার, কিন্তু দামটাও হাই। ওকে, কাস্টমারের যদি বলে এত দাম ভাই, কোয়ালিটিও ভালো। কতজন বললেন? 2150। 2150 আর 1 ইয়ার সার্ভিস। ওকে, ঠিক আছে, নেক্সট আমরা চলে যাই। নেক্সটে দেখাবো আপনার আরেকটা মডেলে আপনার পুলিটার। এর আগে যেটা দেখাছিলাম ওই কোম্পানির একটা পুলিটার। এটার ভিতরে 5টা মডেল পাবে। একটা চিরুনি, 2টা চিরুনি, একটা মাছ। আগেরটার মতনই সেম, ওয়াটও 5000 ওয়াট, খালি মডেলটা চেঞ্জ। 4 in 1, একটার ভিতরে 4টা আইটেম। 4 in 1, মডেলটা চেঞ্জ। পিটি B3 5000 ওয়াট, 5000 ওয়াট, একই সেম টু সেম।
লেখা আছে ইজি স্টাইলিশ। ওকে 4 in 1, এটা 4 in 1, 5টা স্টেট পাবে, একই সেম টু সেম, কোয়ালিটি একই, প্রাইসও একই, আপনার প্রাইসও একই, অনলি 1750। 1750 ব্ল্যাক কালারই না? হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালারই, অবশ্যই ব্ল্যাক কালারই হবে। ব্ল্যাক কালারের ভিতরে একটু কালারিং করা আছে আপনার। আচ্ছা আচ্ছা, একটু নেভি ব্লু টাইপের আছে, আর পিছে জালি জালি সিস্টেম আছে। জালি সিস্টেম। ওকে, বাতাসটা তো বের হবে ফ্রন্ট সাইড দিয়ে, দুই সাইডটা দুইটা এটা লাইট জ্বলবে মনে হয়। লাইট জ্বলবে মনে হয়, অবশ্যই। আচ্ছা আচ্ছা, এটার সাথে 4টা জিনিস পাবে আপনার, খুব পপুলার এই একটা জিনিস পাবে। এটা পুরো ফুল কভারেজ দিবে, মাথা পুরো ফুল কভার করবে, চুলটাকে ফুল কভারেজ দেওয়ার জন্য। ওকে, একদম চুলটা ছড়ায়া ফুল এক এই বাতাসে শুকাইবে। ওকে, এটার প্রাইস কেমন? একই না? একই প্রাইস ভাই, একই 1750। 1750। ওকে, ডিসকাউন্ট আছে না? একই 1750। ওকে, তারপর নেক্সট দেখাবো আপনার মোজা ব্র্যান্ডের। মোজা ব্র্যান্ড, এটা হচ্ছে মোজা ব্র্যান্ডের 4000 ওয়াট। ওকে, 4000 ওয়াট সব ওয়াটের, 3000 থেকে শুরু, আপনার 1600 ওয়াট থেকে শুরু 5000 পর্যন্ত। ওকে, আমাদের সব কোয়ালিটি ওয়াট আছে। এটা হচ্ছে 4000 ওয়াটের মোজা ব্র্যান্ডের। এটা কি মেশিনের ওয়াট বোঝানো হয়েছে? হ্যাঁ হ্যাঁ, মেশিনের ওয়াটটা, বাতাসের ওয়াটটা পরিমাণ। এটা কালারটা খুব জোস একটা কালার, দুইটা কালার, ব্ল্যাক আর রেড, খুব প্রপোর্শনাল একটা কালার। এটা 3টা বাতাস দিবে, বড় হাটেগুলো আপনার 3টা করে বাতাস দিবে, আর যেগুলো ছোটগুলো 2টা করে বাতাস দিবে। এটার ভিতরে শুধু একটা মুখ পাবে, কভার পাবে একটা, বাতাসটাই করার জন্য, চুলের ভিতরে সরিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, একদিকে এটা মোজা ব্র্যান্ডের। এটা হইছে মডেল ভাই আপনার 59 মডেল। ওকে, সব প্রপোর্শনালি হেড ডাই। এটার প্রাইসটা দিতেছে অনলি আপনার 1350 টাকা। 1350 টাকা এই হেড ডাইটা পাইতাছেন। ওকে, 1350 টাকা অনলি। তো ঠিক আছে ভিউয়ার্স, ইয়ার ডায়ার ভিতরে এই কালেকশন গুলো খুবই পপুলার, যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। বিভিন্ন ব্র্যান্ডের দেখাইছি, তো যেটা অবশ্যই নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই স্ক্রিনশট মারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যে প্রাইস গুলো বলা হয়েছে কিছুটা ডিসকাউন্ট করা হবে, ভিডিও দেখে কেউ নক করলেও কিছুটা ডিসকাউন্ট করে দেব। আর সার্ভিসের ফ্যাসিলিটি আছে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে হবে, প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করবে, তার আগে আমাদের 150 টাকা অ্যাডভান্স ঢাকার বাইরে থেকে অর্ডার করবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।